খুলতে চাই, দাঁড়ান খুলি। ওয়াও ওই ম্যাগনেটটা খুবই স্ট্রং। মোরা ভাই ভাই একসাথে খেলি, এরপর খেলি। সরো না, তুমি সরো একটু, দেখো। বিসমিল্লাহ। দেখো তো কি আছে মধ্যে। ওয়াও বাবু ক্যামেরা, এটা খুলে তো কিছু দেখা যাচ্ছে না। প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস। খুব সুন্দর একটা পাউচ। ব্যাগটা অনেক সুন্দর। সুন্দর। একটা কিছু হাত দিবে না, আমি বলে দিচ্ছি। এটা কি? এখন কোথাও হাত দিবা না, দাঁড়াও আমি একটু দেখি তো। একটু পরে, ভিডিও হচ্ছে তো একটু পরে। ও আমার হাতে দিবে না। এটা কি? ওয়াও ওয়াও, আমি তো খুলতে চাই বাবা। DJI। আমি তো খুলতে চাই। এখানে প্রেস টু আনলক। ও আমি খুলতে চাই। আমি খুলতে চাই, দাঁড়ান খুলি। ওয়াও অনেক ভালো। এটা কি? অটোমেটিক এখানে ভিতরে ম্যাগনেটিক আছে হালকা রে, ম্যাগনেটিক। এই যেভাবে দিলে এই যে খারাস করে ঢুকে যাচ্ছে ভিতরে। এটা তো গান মিউজিক। এখানে দিছে হচ্ছে একটা টাইপ সি ফোনের সাথে কানেক্ট করার জন্য। এটা এখানে সেট করতে হবে। এই যে এখানে একটা ক্লিপ আছে, ক্লিপ খুলে যাবে, এখান থেকে খুলে এখান থেকে সেট করতে হবে। কি? না না, যেটা হইছে এটা ফুল ভিডিও কিছুদিনের মধ্যে চলে আসবে। আমার ছেলে আয়ান এখন একটা ছড়া বলবে, যেটার নাম আমাদের গ্রাম। আমাদের গ্রাম লিখেছেন মুন্না আলী মিয়া। আমাদের ছোট ছোট ঘর থাকে, সেটা সবাই মেনে না হেঁকে পায়ে সকল ছেলে। মোরা ভাই ভাই একসাথে খেলি, এরপর খেলি। তুমি এরকম করে কবির নাম ভুল বলেছে, হাত দিয়ে না। তো এখান দিয়ে দিলে চলো ওই নয়েজ ক্যান্সেলিং এর জন্য উইন্ডশিল্ড। এটা এই যে এটা উইন্ডশিল্ড, এটা এইভাবে দেওয়ার পরে এখানে ম্যাগনেট আছে সুন্দর একটা। এই ম্যাগনেটটা এখানে এই যে ক্লিপ আটকে যায়। আর এটা দিয়ে আমি কি করতে পারবো, এখানে ম্যাগনেটটাকে আমার গেঞ্জির ভিতরে দেওয়ার পরে ওখানে অলরেডি একটা আছে, যাই হোক আমি খেয়াল করিনি। আচ্ছা, এটাও আমি লাগিয়ে রাখতেছি এখানে। ও দুইটা ম্যাগনেট একসাথে জোড়া লাগা যাচ্ছে, আরে হেভি ম্যাগনেট। আচ্ছা খুলি আমি আপাতত। ওরে বাবা, এদিকে দাও। ওয়াও, দেখো দেখো আবার দেখো। এই হেভি স্ট্রং, দেখো ম্যাগনেটটা খুবই স্ট্রং। হ্যালো মাইক্রোফোন টেস্টিং, হ্যালো চেক মাইক্রোফোন টেস্টিং। এটার ফুল ভিডিও অবশ্যই আসবে, আমি দূর থেকে চেক করে দেখাবো কেমন হয়। এখন এটাকে আমি চার্জে দিই। লড়ান, আমাকে লড়াচ্ছ কেন? ইস, বাহ, কার দাও দাঁড়াও, আমার কাছে। কাগজ স্টিকার না, এগুলো স্টিকার, এগুলো ব্যাগে লাগাবো আমি। আমাকে তো দাও। এগুলো সব স্টিকার, এর মধ্যে আছে হয়তো বা ইউজার মেনু। দেখি বিসমিল্লাহ। ও দেখি বাবা, কিছু বলে ও দেখি। এখন 3 গার্ড চার্জ আছে, ফুল হয়ে গেলে 4 গার্ড একদম বন্ধ দেবো। ক্লিক হয়ে যাবে। হ্যাঁ তো